বাগানের ডেপটা যেমন হালকা দেখে না বিশাল। বিপ্লব এগুলো কি গাছ বলতো? একটু ভিডিও করি রে, কত সুন্দর ফুল সব। সবাই একসাথে রাজ কই রাজ উপরটা তুলে সবাই এই রাজ না কাউ আলাদা হতো। হ্যালো চলো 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 কত ফুল চলে খুব চলো একটু সামনে চলো। এই সামনে আসো এই কে আছে? आप कपाल में पाड़ रहे आगर पढ़ाइए मीनाक्षी সুমনকে তো জমা রাখার জায়গা ছবিটা দেখে নিচ্ছি। সুমন তোমার ক্যামেরা ছবি হয় না? হ্যাঁ ছবি তোলো। ওই না বাপু না ঘোরবাজ স্টেপ করে প্লিজ। কত আমি দেখাবো? হ্যাঁ আচ্ছা আপনি জোরে ঘোরাচ্ছেন কেন? স্লো স্লো দেখাচ্ছে, আপনি ঘোরাচ্ছেন কেন? আচ্ছা এটাও ঠিক স্লো স্লো দেখতেছে। হ্যাঁ কি আমি কাঁচা লোক এসব শুনি না তো। ঠিক বলেছ। বন্ধু এই গাছটা দিয়েছো। চলেছো।